নমস্কার বন্ধুরা, আজ আবার আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এটি হলো একটি Z175 ইঞ্জিন। তো ইঞ্জিনটিতে সমস্যা হচ্ছে, ইঞ্জিনটি ব্যাক স্টার্ট নিয়ে নিচ্ছে। তো বন্ধুরা, আমরা ইঞ্জিনটি চালু করার চেষ্টা করব। প্রথমে আমার যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লেগেছে। বন্ধুরা চলুন প্রথমে আমরা ইঞ্জিনটিকে একটু স্টার্ট করার চেষ্টা করি। ইঞ্জিনটি স্টার্ট হয় কিনা দেখি। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলবো এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে। চলুন ইঞ্জিনটি চালু করা যাক। তো বন্ধুরা, ইঞ্জিনটি চালু হলো না। তো ইঞ্জিনের মধ্যে কিন্তু কোনো সমস্যা নেই। তো বন্ধুরা চলুন আমরা এয়ার ক্লিনারটি খুলে নিই এবং এর ভেতরে ইঞ্জিন যেহেতু ব্যাক স্টার্ট নিচ্ছিল, তো আমরা এর ভেতরে কি হয়েছে একটু দেখে নিই। দেখতে পাচ্ছেন এয়ার ক্লিনার যে এয়ার ফিল্টারটি রয়েছে এটি খুব খারাপ পর্যায়ে এসে গেছে। ব্যাক স্টার্ট হওয়ার জন্য ইঞ্জিন এয়ার ক্লিনার দিয়ে ধোঁয়া বের হয়ে যাওয়ার জন্য এয়ার ক্লিনারের এয়ার ফিল্টারটি ছিঁড়ে গেছে। এটি কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। এটিকে এর মধ্যে এখন না রাখাই ভালো, তাই এটিকে আমি খুলে বের করে দেব। তো বন্ধুরা, এটিকে প্রথমে আমরা খুলে বের করে নিই, তারপর ইঞ্জিনটি স্টার্ট করার চেষ্টা করব। এখন আমরা ইঞ্জিনটি স্টার্ট করব। তো বন্ধুরা, ইঞ্জিনটি চালু হয়ে গেছে। ইঞ্জিনটির মধ্যে সমস্যা ছিল, ইঞ্জিনটি যে স্টার্টিংয়ের সময় ঘোরানো হচ্ছিল ওটি কিন্তু কম হয়ে যাওয়ার জন্য ইঞ্জিনটি ব্যাক স্টার্ট নিচ্ছিল। এখন কিন্তু আর সমস্যাটি নেই।